আজ কেউ কাঠের বিপুলি ফুলে বসবে না, চিত্তর তরুণ হরিণেরা সহসায় হয়ে উঠবে না রপ্তানিযুক্ত চামড়ার উপর। কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম, নদীর চুলের রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক মগ্ন ভগীরথ। কথা ছিল আঙ্গুর চোপনা নদী, অথচ দ্রাক্ষা রসে নিমজ্জিত আজ দেখি আর শিবহল রাখালের হাত দুটি বড় বেশি শেরল আর খিল। বাসি কেনা জানি তার কখন হয়ে উঠে না। কথা ছিল চিলডাকা নদীর কিনারে একদিন ফিরে যাব, একদিন বছ বিরক্ষীর ছায়ার নিচে জড়ো হবে সহজিয়া বাউলেরা, তাদের মায়াবী আঙ্গুলের টোকা ঢেউ তুলবে এক দ্বারায়। একদিন সুবিনে এসে জড়িয়ে ধরে বলবে উদ্ধার পেয়েছি। কথা ছিল বাসার কসম খেয়ে আমরা দাঁড়াবো ঘিরে, আমাদের মাতৃভূমি জল অরণ্য জমিন, আমাদের পাহাড় ও সমুদ্রের আদিগন্ত উপকূল, অজন্ম এ জলভূমি খুঁজে পাবে প্রকৃতি সীমানতা। কথা ছিল আর্য বা মুঘল নয়, জমিন অনার্যের হবে, অথচ এখনো আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা। কিশুকে রক্তে রন্ধ্রে বনে যায় বন্দিত্বের বীজ, মাতৃভূমি খণ্ডিত দেহের পর তাবা বসে আছে তার আর্য বণিকের হাত। আর কি অবাক ইতিহাস দেখি সব লুটেরা দস্যুর জয়গানে ঠাসা। প্রশস্তি বহিরাগত তস্করের নামে নানা রঙা পতাকা ওড়ায়। কথা ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্টন, আমাদের তীর্থ হবে শস্যবর্ণ ফসলের মাঠ, অথচ পাণ্ডুর নগরের অপচ্ছায়া ক্রমশ বাড়ায় বাহু। অমলিন সবুজের দিকে তরুদের সংসারের দিকে জলোচ্ছ্বাসে ভেসে যায় আমাদের ধর্ম আর তীর্থভূমি, আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর আমাদের দৈনন্দিন দিন। থ্যাংক ইউ, ধন্যবাদ।